ফ্রেন্ড ছেড়ে গেলে সেই ছেলেই কাঁদে যে দ্বিতীয় পটাতে পারে না। আর আমার তো ভাই তার চুলের দু সাইডে হেগে দিয়ে চলে যায় এরকম। আর আমার তো ভাই একটাই কথা, পুকুরে এত মাছ থাকতে বাকি ছেলেরা আর তোর মতো কুত্তা তো নয়। আমি একটা মাছের পিছনে কেন দৌড়াবো? তোকে একটা কথা বলে রাখি, তোর পেছনে যেগুলো রয়েছে তিনটে স্যাম্পেল, তার মধ্যে একটা মাছ, বাদ বাকি ব্যাঙ। তো সো বি কেয়ারফুল।